পৃথিবীতে হাজারো পাখি রয়েছে। এর মধ্যে কিছু পাখি সুন্দর আর কিছু পাখি অদ্ভুত। কোনো পাখি আকাশে উড়ে বেড়ায়, আবার কোনো পাখি মাটিতে চড়ে বেড়ায়। কেউ ফলভোগী, আবার কেউ কীটপতঙ্গ ভোগ করে। সব দিক বিবেচনা করে দেখা যায় পাখির বৈচিত্র্য অনেক। ভিলেজ অ্যান্ড অ্যানিমাল লাইফের এই ভিডিওতে এই গ্রহের সব থেকে অদ্ভুত 5টি পাখির কিছু অজানা তথ্য তুলে ধরা হয়েছে। তবে মজার ব্যাপার হলো বিস্ময়কর চেহারার জন্য এরা অদ্ভুত পাখিতে পরিণত হয়েছে। নাম্বার 5, ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ডস। ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ডস সমগ্র আমেরিকা জুড়ে গ্রীষ্মমণ্ডলীয় মহাসাগরের উপর আরোহণ করে। এরা লেগুনাগুলিতে বসবাস করে, পাশাপাশি চূড়ান্তভাবে সমুদ্র এবং দ্বীপগুলিতে বাসা বাঁধে। ফ্রিগেট বার্ডসগুলি বেশিরভাগ ক্ষেত্রে কালো হয়, তবে স্ত্রী এবং কচি পাখির মতো বুক এবং পেটে বিভিন্ন ধরনের সাদা হয়ে থাকে। এরা সামুদ্রিক পাখি হয়েও মাছ ধরার জন্য ডুব দেয় না। তবে মজার ব্যাপার হচ্ছে অন্য পাখি মাছ ধরলে তাকে তাড়া করে মাছ ছিনিয়ে নেয়। নাম্বার 4, কাকপো। কাকপোর চেহারা থেকে শুরু করে এদের আচরণ এবং সঙ্গমের অভ্যাস পর্যন্ত দেখে বোঝা যায় এরা বিশ্বের অন্যতম বিচিত্র পাখি। এরা উড়তে পারে না, এরা নিশাচর প্রাণী। এই পাখিটি নিউজিল্যান্ডে বসবাস করে। এরা তোতা পাখি হিসেবে শ্রেণীবদ্ধ হয়, তবে এটি খুব অস্বাভাবিক একটি পাখি। এরা তোতা পাখির চেয়ে মোটা এবং বিশ্বের অন্যতম পাখি হিসেবে বিবেচিত হয়। নাম্বার 3, গ্রেটার সস গ্রুস। বৃহত্তর গ্রেটার সস গ্রুস, যা সেগেনে নামে পরিচিত। এরা উত্তর আমেরিকার বৃহত্তম এক ধরনের অদ্ভুত পাখি। এদের পরিসরটি হলো পশ্চিম আমেরিকা, দক্ষিণ আলবার্ট এবং কানাডার সাসকাচুয়ানের সেসব্রাশ জুড়ে। এদের প্রাপ্তবয়স্ক পুরুষদের দৈর্ঘ্য 26 থেকে 30 ইঞ্চি এবং ওজন 4 থেকে 7 পাউন্ড, যা 2 থেকে 3.5 কেজি হয়ে থাকে। এদের গা হালকা বাদামি, কালো এবং ধূসর বাদামি রংযুক্ত হয়। নাম্বার 2, হোয়াইট জিন। হোয়াইট জিন অদ্ভুত তীর্থজাতীয় পাখি। এরা কঙ্ক পাখি, স্ট্রিং কাওয়ার বার্ড বা কঞ্জিফিজেন্ট নামেও পরিচিত। এদের বাদামি মোহক্রোস্ট পালক, নীল মুখ এবং লাল চোখ থাকে এবং এদের শরীরে অপ্রীতিকর গন্ধ ছড়ায়। এই অদ্ভুত পাখিটি দক্ষিণ আমেরিকার উত্তর অংশের গহীন জঙ্গলে বসবাস করে। এদের প্রায়শ অ্যামাজনের জলাভূমিতে দলে দলে দেখা যায়। এরা সাধারণত গাছের পাতা ও ফল খায়। নাম্বার 1, ফিলিপাইন ঈগল। ফিলিপাইন ঈগল হলো বিশ্বের বৃহত্তম ঈগলগুলির মধ্যে একটি জাত। এরা ব্রাউন প্লামেজ এবং ক্রিম রঙের হয়ে থাকে। এরা রাতের বেলায় বানর শিকার করে। এরা বানর ছাড়াও কাঠবিড়ালি, সরীসৃপ, গিনিপিগ, এমনকি কুকুর ছাড়াও ইত্যাদি শিকার করে খায়। অন্যান্য ঈগলগুলির মতো এরাও জীবনে চলার জন্য সঙ্গী খুঁজে নেয় এবং প্রজনন মৌসুমে এরা ডিমও দেয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত। 5টা পাখির মধ্যে কোন পাখিটি আপনার কাছে অদ্ভুত লেগেছে তা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং প্রচার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। প্রাণী সম্পর্কে এমন সব অদ্ভুত তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন ভিলেজ অ্যান্ড অ্যানিমাল লাইফ চ্যানেলটি এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।